নমস্কার। শ্রীমদ্ ভাগবত অষ্টম স্কন্দ চতুর্দশ অধ্যায় বিশ্বরূপ দর্শন। সুখদেব বলে শুন কহি কতপর, এই রূপ দিল সাপ শুক্র গুরুবর। তথাপি সত্যের পাশে আবদ্ধ রাজন, বামনে ত্রিপদ ভূমি করিল অর্পণ। দৈত্যেশ্বর পত্নী নাম বিন্ধ্যাবলী সতী, সুবর্ণ কলসে বাড়ি আনিল সম্প্রতি। প্রদ প্রক্ষালিল রাজা লয়ে সেই জল, পরম পবিত্র যাহে এ ভবমণ্ডল। স্বর্ণ কুম্ভে লয়ে জল ভক্তিযুক্ত চিতে, সানন্দে আরম্ভে তার প্রদ প্রক্ষালিতে। সহস্তে ধুইল পদ দ্বিধা নাই মনে, সেই জল স্বীয় শিরে ধরে দুইজনে। গন্ধর্ব দেবতা সিদ্ধ বিদ্যাধরগণ, আনন্দিত হয়ে করে পুষ্প বরিশন। সহস্র দুন্দুভিবাদ্য হয় বারংবার, বলি জয়ধ্বনি সবে করিল উচ্চার। শত্রু হস্তে ত্রিজগৎ বলি করে দান, দানেতে নাহিক কেহ ইহার সমান। দান লাভ করি হরি হইল প্রকাশ, দুই পদে স্বর্গমত্ত করিলেন গ্রাস। বামনের রূপ হয় অদ্ভুত অধিক, পৃথিবী আকাশ স্বর্গ ছায় সব দিক। পাতাল আদি ভুবিবর দেব ঋষি নর, সকলই রহিল স্থিত রূপ অভ্যন্তর। ঋত্বিক আশ্চর্য সহ বলি দৈত্যপতি, সকলে দেখিল তার বিশ্বরূপ গতি। বিষম বিরাট রূপ পূর্ণ ভগবান, যার অঙ্গে চণ্ড সূর্য করে অবস্থান। সর্বময় হয়ে হরি হলেন প্রকাশ, শতচন্দ্র সমরূপ জ্যোতির অভাস। পদতলে রসাতল করিছে বিরাজ, ধরণী শোভিছে তার চরণের মাঝ। জংঘাতে বিরাজে কত পর্বত নিকর, জানু মাঝে পক্ষীগণ রহে নিরন্তর। বসনেতে সন্ধ্যা তার গুচ্ছে প্রজাপতি, নাভিতে আকাশ হয় শোভমান অতি। কুক্ষি দেশে বিরাজছে সপ্ত পারাবার, নক্ষত্র নিশ্চয় শোভে বৃক্ষের মাঝার। মস্তকেতে স্বর্গ তার কেশে বেগধাম, নাসিকায় বায়ু তার বহে অবিরাম। দুই চক্ষে সূর্য রাজে মুখে হুতাসন, বচনেতে বেদ বাক্য হয় প্রকাশন। ললাটে ক্রোধের ছাপ লোভ অধরেতে, স্পর্শে কাম শুক্রে জল মরণ ছায়েতে। পাদক্ষেপে যজ্ঞ আর অধর্ম পিঠেতে, হাস্যে মায়া নখে নিশিলা বিরিঞ্চি বুদ্ধিতে। যাবতীয় জড় প্রাণী দেহে তার রহে, বিশ্বরূপ দেখি সবে আচ্ছা দিল মহে। সুনন্দ পার্ষদ আর লোকপালগণ, শৃঙ্গধনু চক্র আর করিল দর্শন। শঙ্খ গদা খর্গ তৃণে শোভিত শ্রীহরি, সকলে প্রণমে তারে যুক্ত কর করি। অনন্তর ভগবান একটি চরণে, আচ্ছা দিল পৃথিবী ফাঁক নাই কোনো স্থানে। শরীরে আকাশ ব্যাপ্ত দিগন্ত বাহুতে, স্বর্গ পরিব্যাপ্ত হইল দ্বিতীয় পদেতে। তৃতীয় পদের লাগি কোনো ঠাঁই নাই, ত্রিলোক পেরিয়ে লয় সত্যলোকে ঠাঁই। বামন রূপের কথা অতি চমৎকার, সুবোধ রচিল গীত ভাগবত সার। ধন্যবাদ।